আন্দাবাড়ি কি করতেছেন রান্না বান্না? আচ্ছা আলু কুটে নিছি, কালকে একজনে আনা চাকরি দিচ্ছে, তা কান্দি নেই কেমন চুলে টুলে ওই যে চুলে ঢেকে দিছি, ওই যে খড়ি খেয়ার ওই যে ঢেকে দিছি। বাড়ির মধ্যে কি অবস্থা জানতো দেখি কি খবর? বাবা এটা নিয়ে যাওয়া লাগবে না, তা কাউকে ফেলে দিই। নেন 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 আসো বেড়ার ঘর এলে তুলে দিয়েছি, ঘরের মধ্যে একটা চৌকির উপরে চৌকি দিয়ে তুলে দিয়েছি। তাই বেড়া থাকে এখন আমি থাকি। বুঝছি। কত বন্ধু পানি আসছি ঘরের মধ্যে? জি পানি কত বন্ধু? পানি এখন তুলেছে। তাই থাকেন কই রে? এই যে চৌকির উপরে থাকি। চৌকির উপরে চৌকি? ওই যে চৌকি, ওই যে চৌকি। তাই জিনিস জানা যেমন থুইছি, হাড়ি পাতিল যেরকম করে থুইছি, যেরকম থুইছি ওই যে পাশে থুইছি। রাতের বেলা ভয় লাগে না? ভয় করলে এখন কি করবো বাবা, কার বাড়িতে যাবো কো? তাই হ্যাঁ কার বাড়িতে যাবো বাবা? চাচি কোন কি নাম আপনার? নাম কি? আমার নাম ছবিয়া। ছবিয়া? জি। কি অবস্থা বলেন তো, বন্যার কি খবর? আপনারা কেমন আছেন? কেমন আর থাকবো, এই যে কষ্ট, খাওয়া দাওয়া নাই, এবেলা হলে খাইনি এখনো, আর দিবারও হয়নি, খাবারও হয়নি বা। হ্যাঁ পানি লাগলে আরো ভালো লাগে, মানুষের কষ্ট হয়, বুঝলেন না তো? কবে থেকে এই সমস্যাটা হচ্ছে? আজকে 5 দিন হয়। তাই 5 দিন থেকেই সমস্যা? সমস্যা বুঝতে পারছি। আমার এক না ছেলে, আল্লাহর মাল এক না, বেড়ার হলো তাই 3টে, 1 মেয়ে 2 ছেলে। ওর নানির পাঠাই দিছি কালকে, এখন কাছিলে সরি সুদ দিয়ে পাঠাইছি, পানির মধ্যে থাকার বাবা না পাঠিয়ে দিছি। বুঝতে পারছি। তাহলে আপনার এখন যে ঘরের ভিতরে অনেক পানি, তাই না? জি এই যে হাঁটু পানি। হাঁটু পানি। আর ইয়ার কি অবস্থা? এই যে চকি টকি? ওইটুকু আছে, এই যে এইটুকু যাক না, এই যে একটা ঘর, একটা ঘর যাবে না, এটি কষ্ট করে রাত্রে থাকা লাগে। হ্যাঁ ওখানে কষ্ট করে থাকি। যাই না মানুষ বাড়ি কেরামান কি কয় না কয়, দেখি কয়দিন থাকে ভাই, আল্লাহ পাবে কয়দিন আগে। আর বাইরের কি অবস্থা? বাইরে বাইরে দেখিয়ে দেখি কলের পানি, ওই যে বেটার ঘর, ওই ঘর। তাই কলাবারের কি খবর চাচ্ছি? ওই যে ডুবে গেছে। ডুবে গেছে? জানলা অল্প একটু জানলা আছে। এই ঘরে তো পানি? হ্যাঁ এই ঘরের মধ্যে পানি বাবা। তাই এই ঘরে তো পানি, এই যে সব এইরকম করে থুইছে, ওই যে উঠাই থুইছে আর উপরে। তাই মালা মাত্তা কি আর আছে, গরিব মানুষ, খাতা কাপড় হাড়ি পাতি লেগে। বুঝতে পারছি। হাতে করা পেটে খাওয়া বাবা, নিজে আনা সেলাই করাই করি, মাঝি বাড়ি জানা খেতা নেতা এগুলো জুড়িয়ে আনা সেলাই করাই করি। আচ্ছা ঠিক আছে। বেটা না কর্ম করে না, ভাড়ার দোকানত। কি কর্ম করেছে সে? মানুষের সেলুনের কাজ করে বেটা। তাই ভাড়ার দোকানে ও ভাড়া নিয়ে থাকে। তো ভাড়া নিয়ে থাকে? ভাড়া ভাড়া বুঝতে পারছি। এই জায়গা জমি নেই বা কিনবার পাই নেই এখনো, এরকম কষ্ট মষ্ট করেই থাকি। কতক্ষণে কত কথা কয়, এত নামাজ থাকেন
জাগা নিবের পার না এক না চ্যাংরা কর্ম করে 5 জন মানুষ খানে আলা কি আর হয় বাবা কও তোর বুদ্ধি তা না নিজে না যা না মানুষের না সেলাই করাই এমনি করি আনা নাতি ঘরে কেনা কাপড় চাপড় না আপনাদের তাও বেটা বাদে মা জান না